সেট্রিজিন কি? সেট্রিজিন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক মেডিসিন, মানে এটি শরীরের অ্যালার্জির উপসর্গ কমাতে সাহায্য করে। এটি সাধারণত পাওয়া যায় সেট্রিজিন 10 mg ট্যাবলেট, সেট্রিজিন সিরাপ, সেট্রিজিন ড্রপস, যা বাচ্চাদের জন্য। সেট্রিজিন কি কি কাজে লাগে, অর্থাৎ এর ইউজেস। সেট্রিজিন ব্যবহার করা হয় অ্যালার্জিক সর্দি, যাকে আমরা বলি অ্যালার্জিক রাইনাইটিস, ধুলো, পরাগ রেণু, ঠান্ডা বাতাসে অ্যালার্জি, চোখ চুলকানো ও জল পড়া,